দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং অন্যান্য শুভেচ্ছা রইল। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন আসছি আমাদের বাংলাদেশের সর্বা উত্তরের জেলা পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনের এক ধারে আমি এখন আছি, যেখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্য আমাকে আপনাদেরকে সবাইকে রোমাঞ্চিত করে তুলবে। দেখুন সম্মানিত দর্শক, এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো এবং এখানকার গাছপালাগুলো দেখুন কত সুন্দর। এবং এসব কিছুর মিলেই কিন্তু ভিডিওটা আমার ফোনে, আমার ক্যামেরায় কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। জানি না আপনারা কেমন দেখতে চান। আর আপনাদের যদি এমন ভিডিও দেখতে এবং এমন ভিডিও পেতে ইচ্ছা করে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল উল-৬৪ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন আশা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের শুধুমাত্র একটি সাবস্ক্রাইবার লাভের আশায় আমি কত কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি। তাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেল উল-৬৪ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন আশা করছি। সম্মানিত দর্শক, আমি আপনাদের কাছে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেল উল-৬৪ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং উপরে গাছপালাগুলো রেলের পাশে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। যারা ভিডিওটা দেখতে চান, আশা করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই প্রত্যাশাটা পূরণ করবেন। ভিউয়ার্স, আমার এখনও মনিটাইজেশন অন করতে অনেক শর্ত বাকি আছে, বিশেষ করে আমার 1000 সাবস্ক্রাইবার এখনও পূরণ হয়নি। যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে মনিটাইজেশন অন করতে সাহায্য করেন, তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ইউটিউব চ্যানেল উল-৬৪ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন আশা করছি। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেয়ার করতেছি। গুড বাই, বাই বাই।